কাকা এদিকে আসুন। কাকা এদিকে আসুন তো, আব্বা এদিকে আসুন। আপনি ওই যে আপনি কাকা, আপনি আব্বা সহ জহির সহ একটু সেলিম কাকার কাছে যান। ফখরুল আছে না, আমি আপনার ওদের সাথে সবার সাথে একটু কথা বলবো, মানে আব্বা আন্নে এভরিথিং সবার সাথে, ঠিক আছে? আমার কিছু কথা আছে। ওকে, যান। কাকা ভালো আছেন? 2019 সালের শেষের দিকে চিন্তা করলাম কাকা, 2019 সালের শেষের দিকে আপনার মেয়ে এসএসসি পাস করছে, ঠিক আছে? তাই আমি একদিনে মানে 2 দিন গেছিলাম আমার শ্বশুরবাড়ির সামনে, তো 2 দিনই গেটে আসছে, ও সবাই আসছে। আমি বুঝে নিয়েছি বিষয়টা, চাইছে আমার নিয়ে হয়তো আলোচনা, আমার নিয়ে ওর আম্মুর সাথে আলোচনা করছে, আর সাইফার আইসে আমারে একটু সমীহ করে, আমি সেটা বুঝতাম, ঠিক আছে? আর আমিও ওদেরকে স্নেহ মানে একটু পজিটিভ দেখাতাম, সবসময় হাসি দিতাম, তোমরা কেমন আছো জিজ্ঞেস করতাম, এরকম আর কি। এরপরে তোমরা কি ক্লাস করো না, তোমাদের দেখি না, আসলে যে কদিন দেখি না কদিন আমি নিজেও এলাকায় ছিলাম না, এরকম আর কি, ঠিক আছে? আসলে আমি বুঝাইতাম যে আমি দেখি না তোমাদের, কিন্তু আসলে ওই কদিন আমি নিজেও এলাকায় ছিলাম না, এইভাবে কথা বলতাম আর কি, এই জন্যে। তো এই পরবর্তীতে রাইসা সবসময় পজিটিভ নিত, আর রাইসা কি করতো, আমার ওরে নিয়ে কোনো প্ল্যান আছে কিনা, আমি তো বলছি ওরে নিয়ে একটা প্ল্যান করবো, এটা আমি অনেক আগে বলছি। তা আমি তো, ও সবসময় চাইতো আমার ওর নিয়ে প্ল্যান আছে কিনা, ও কি করতো বিভিন্ন বুঝে নিত। হ্যাঁ, এবার আমি বলতেছি না কেন কীভাবে ওরটা বুঝে নিত, কিন্তু আমার কেন জানি ওরা সবসময় ডিফারেন্ট মনে হয়েছে। ডিফারেন্ট হলো কি, ও খুব ম্যাচুরিটি আছে ওর মাঝে। হ্যাঁ, কেন আমি কি করছি, 19-এর শেষের দিকে ওর আপনার শ্বশুর বাড়িতে যাওয়ার পরে তখন প্ল্যান করলাম এবারে ওকে কিছু বলবো। তো প্রথম দিন ও যখন মানুষের যাইতেছে, তখন আমি রাস্তায় বসা অবস্থায় ওরে তো দূর থেকে কিছু একটা হয়তো ইশারা দিতাম পজিটিভ, ও বুঝে নিত। কিন্তু ওই দিন আর ইশারা দিনে আমার সামনে দিয়ে হাঁটি চলে গেছে, ও কিছু বুঝতে পারে না। কিন্তু ওই দিন কেন জানি ওই দিন গাড়ি দুপুরে মনে আর দেখা হয়নি, পরের দিন গাড়ি রিক্সা দিয়ে গেছে। ভুল বুঝাবুঝি আছে, তুমি চলে যাবা, আইসি কিছু কথা বলবো। আসলে ভুল করে ফেলছি, ঠিক আছে? আজকে সকালে আম্মু ঘুম থেকে উঠছি, আর কইতেছে ভ্যাকসিন দিতে যাইতে, ভ্যাকসিন দিতে রেডি হয়েছি যাইতে, কারণ আব্বু কইতেছে কি এর ভ্যাকসিন দিব, কোনো ভ্যাকসিন ট্যাকসিন দিতে যায় না। মানে এগো বুঝতে পারছি তোমরা, কালকে আম্মুরে দেখছি ওর কাপড়ে কোথাও গেছি, আমার কাছে মনে হয়েছে আম্মুরে তোমরা ডাকিনছো আর কইছো যে আমি তোমার সাথে দেখা করতে আসি না, কিন্তু বিষয়টা এরকম না যে আমি তোমার সাথে দেখা করতে আসি না। আমার তোমার সাথে দেখা করতে খুব ইচ্ছে করে, আসতে ইচ্ছে করে, তুমি দেখতে কেমন, শুধু তোমার দুটি চোখ না, তোমার ফিজিক্যালি কতটুকু বড় হয়েছে, কতটুকু অ্যাট্রাকটিভ কিনা, এটা কোনো বিষয় না। এই যে তুমি ধরো এখন সবার সাথে যোগাযোগ আছে,